नमस्कार आमी लाबनी आमार बागाने तोमादेर सबाइके जानाई स्वागत। बंधुरा आजकेर आमार भिडियोर विषयबस्तु हलो एडेनियाम गाछेर परिचर्या। शीतेर आगे शेषबारेर मतो एई एडेनियाम गाছে किछु खाबार प्रयोग करते हबे एबं जार फले आमादेर एडेनियाम गाছে कुঁড়িতে भरे जाबे एबं फुलও प्रचुर परिमाणे फुटबे। এই অক্টোবর মাসের শেষে কি খাবার দিলে গাছে ফুলের কুঁড়ি আসবে প্রচুর পরিমাণে এবং কুঁড়িগুলো কালো হয়ে ঝরে পড়বে না সেই সম্পর্কেই বলবো। শুধুমাত্র খাবার দিলেই হবে না বন্ধুরা, গাছে বিভিন্ন রকমের সমস্যার কারণে গাছের কুঁড়ি ঝরে যায় এবং রুট পচে যায়। তো কি কি কারণে সেগুলো হয় সবটাই থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। বিশেষ করে যে সমস্ত নতুন বাগানিরা অ্যাডেনিয়াম গাছ নিয়ে আসছো নার্সারি থেকে কিন্তু কি রকম ভাবে প্রতিস্থাপন করবে সেটা বুঝে উঠতে পারছো না বা কি খাবার প্রয়োগ করবে সেটাও বুঝে উঠতে পারছো না, তাদের জন্য রয়েছে অ্যাডেনিয়াম গাছ নিয়ে কিছু টিপস। কারণ আমি আগের ভিডিওতেও বলেছি আমি খুব বেশি দিন অ্যাডেনিয়াম গাছ করছি না, এই 2 বছর মতো হলো। আমি কিন্তু একদম ছোট্ট ছোট্ট আঙুলের সমান সাইজের অ্যাডেনিয়াম গাছ নিয়ে এসেছিলাম। তো সেখান থেকে কিভাবে এই বড় করেছি এইভাবে আমি আগেও বলেছি, আবারও আজকে বলবো যে কিভাবে অ্যাডেনিয়াম গাছ করলে অ্যাডেনিয়াম গাছ মারা যাবে না। আগে আমি যে গাছগুলো বসিয়েছিলাম তার মধ্যে 2টো গাছ কিন্তু মারা গেছে। অ্যাডেনিয়াম গাছ যে মারা যাবে না তা নয় বন্ধুরা, তবে কিভাবে প্রতিস্থাপন করলে অ্যাডেনিয়াম গাছ মারা যাবে না, কর্ডেক্স নরম হয়ে যাবে না, সেগুলো কিন্তু জেনে নিলে তোমরা যদি জেনে নিতে পারো যে কিভাবে মিডিয়া তৈরি করলে অ্যাডেনিয়াম গাছ মারা যায় না, তাহলে তোমাদের কোনোদিন আর অ্যাডেনিয়াম গাছ মারা যাবে না। তো প্রথমেই বলি বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছের চারা যখন সংগ্রহ করে নিয়ে আসবে বাড়িতে, তোমরা কিন্তু ছোট গাছ ছোট পটে বসাবে। কখনোই একটা ছোট টবের গাছ ছোট বড় পটে বসিয়ে দেবে না। যে একটা ছোট গাছ এনে 10 ইঞ্চি পটে বসিয়ে দিলাম, কখনো কিন্তু গাছটা বাঁচবে না, গাছটা কিন্তু রুট পচে গিয়ে মারা যাবে। একদম ছোট্ট একটা পটে বসাবে, 3 ইঞ্চি বা 4 ইঞ্চি ছোট্ট পটে বসাবে। তারপর গাছটা কীরকমভাবে বসাবে সেটা বলি। তোমরা 1 ভাগ সিন্ডার নেবে, ছোট দানা সিন্ডার, 1 ভাগ বালি চালার পর যে নুড়ি সেটা নেবে, 1 ভাগ বালি নেবে, আর সামান্য পরিমাণ ভার্মি কম্পোস্ট নেবে, একদম সামান্য পরিমাণ। আর মাটি নিতে পারো, অসুবিধা নেই, আমি মাটিতেও বসাই, কিন্তু মাটিটা একদম সামান্য। মাটি খুব বেশি ব্যবহার করলে ওপেন এরিয়ার মধ্যে কিন্তু রাখতে পারবে না, তাহলে শেডের মধ্যে রাখতে হবে। তো দেখো বন্ধুরা, আমার মিডিয়াতে রয়েছে এই বালি চালার পর যে নুড়িটা আছে, সামান্য পরিমাণ মাটি, বালি আর সিন্ডার, ছোট দানা সিন্ডার। তো আমি কামারশালা থেকে যে সিন্ডার নিয়ে এসেছিলাম সেটাকেই ভালোভাবে ধুয়ে গুঁড়ো করে নিয়েছি। আমার গাছগুলো ছিল একদম আঙুলের সাইজের ছোট্ট ছোট্ট গাছ। তো সেই গাছগুলো 2 বছরের মধ্যে দেখো কত সুন্দর কর্ডেক্স তৈরি হয়েছে। অ্যাডেনিয়াম গাছের ফুল যেমন সুন্দর, এর কর্ডেক্স কিন্তু আরও সুন্দর। কর্ডেক্স যত সুন্দর তৈরি হবে, মোটা মোটা কর্ডেক্স তৈরি হবে, ততই কিন্তু গাছগুলোকে দেখতে ভালো লাগবে। এবং কর্ডেক্সগুলো একটু উঁচু উঁচু করে বসালে দেখো কত সুন্দর দেখতে হচ্ছে। এইভাবেই কিন্তু সমস্ত অ্যাডেনিয়াম বাগানিরা নিজেদের অ্যাডেনিয়াম গাছ এইভাবেই তৈরি করে। আমিও আগে অ্যাডেনিয়াম গাছ বসাতে ভীষণ ভয় পেতাম যে অ্যাডেনিয়াম গাছ পচে যাবে, বাঁচাতে পারবো না, কিন্তু না বন্ধুরা, ধীরে ধীরে করতে করতে এখন শিখে গেছি। এই অ্যাডেনিয়াম গাছ ভীষণ কষ্ট সহিষ্ণু গাছ। এই গাছে জল যদি 1 সপ্তাহ না দাও তাতেও কিন্তু গাছটা মারা যাবে না। তোমরা যদি কোনো কাজের সূত্রে বাইরে কোথাও যাও, তাহলেও তোমাদের গাছগুলো যদি ব্যালকনিতে পড়ে থাকে কিছুই হবে না, একদম জাস্ট ফিরে এসে দেখবে যেমন রেখে গেছিলে তেমন রয়েছে, গাছে কোনো রকম কোনো বদল হয়নি। কারণ এই গাছগুলো কিন্তু মরুভূমির গোলাপ বলা হয়, কারণ এই গাছগুলোতে জল ভীষণ কম লাগে, তাই তো এই নুড়ি বা সিন্ডারের মধ্যে এরা এত সুন্দরভাবে বেঁচে থাকে। তো দেখো বন্ধুরা, গাছের পাতাগুলো কিন্তু এইভাবে হলুদ হচ্ছে, 2টো একটা হলুদ হয়েছে। আমার গাছের পাতা খুব বেশি এখনো হলুদ হয়নি। তো তোমাদের গাছের পাতা যদি এইভাবে হলুদ হতে থাকে তাহলে কিন্তু ভয় পাবে না বন্ধুরা, কারণ শীত আসছে, অ্যাডেনিয়াম গাছ শীতের সময় ডরমেন্সিতে চলে যায় এবং আমাদের গাছে এই শীতের আগে কিন্তু একটা খাবার প্রয়োগ করতে হবে। এই সময় যদি আমরা খাবার প্রয়োগ করতে পারি তাহলে দেখো বন্ধুরা, আমার গাছে যে কত পরিমাণ কুঁড়ি এসেছে, তোমাদের গাছেও কিন্তু কুঁড়ি আসবে, প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। কি খাবার প্রয়োগ করতে হবে সেটা একটু বাদেই বলছি। তার আগে বলি বন্ধুরা, আমার গাছে যে কুঁড়িগুলো এসছে, দেখো তোমাদের গাছে যদি এইরকম কুঁড়ি এসে থাকে তাও তোমরা কিন্তু গাছে মাঝে মধ্যেই পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইডের প্রয়োগ করবে। যে কোনো ফাঙ্গিসাইডের প্রয়োগ করবে সপ্তাহে 1 বার, 3 দিন পর আবার কোনো পেস্টিসাইডের প্রয়োগ করবে। কারণ এই গাছে যদি কোনো রকম কোনো পোকামাকড়ের অ্যাটাক হয় তাহলে কিন্তু এই কুঁড়িগুলোর রস শুষে খেয়ে নেয় এবং কুঁড়িগুলো কালো হয়ে ঝরে যেতে থাকে। তোমরা ভাববে হয়তো কালো হয়ে ঝরে যাচ্ছে কেন, খাবারের অভাব হচ্ছে হয়তো, কিন্তু খাবার দেওয়ার পরেও দেখবে অনেক সময় কুঁড়িগুলো ঝরে পড়ে যায়। তো আমাদেরকে এবার কি খাবার দিতে হবে সেটাই দেখে নাও বন্ধুরা। প্রথমেই দেখো বন্ধুরা, আমি এখানে নিয়েছি, এটা দেখো বন্ধুরা, এটা হলো ডিএপি।
ডিএপি সমস্ত গাছের জন্য আমি কিন্তু খাবারটা নিয়েছি। এখানে নিয়েছি 1 চামচ ডিএপি। এরপর দেখো বন্ধুরা, সাদা রঙের যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হলো 0050, যেটা পটাশ, সাদা পটাশ। আমি আমার টবের বেশিরভাগ গাছেই কিন্তু সাদা পটাশটাই প্রয়োগ করি, লাল পটাশ খুব একটা ব্যবহার করি না। তো 1 চামচ 0050। আর এখানে নিয়েছি 1 চামচ এপসাম সল্ট। এই এপসাম সল্ট কিন্তু আমাদের গাছের পাতাকে সবুজ রাখতে সাহায্য করবে। এবং এখানে নিয়েছি বন্ধুরা দেখো 1 চামচের একটু সামান্য বেশি, এটা হলো সিঙ্গেল সুপার ফসফেট। সিঙ্গেল সুপার ফসফেট আমাদের গাছের রুটকে মজবুত করে এবং রুটের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। এটা যেটা দেখাচ্ছি বন্ধুরা, এটা দেখো, এটা হলো মোহমিন। এটা হলো এক রকমের অনুখাদ্য। এই অনুখাদ্য আমাদের কিন্তু গাছে প্রয়োগ করতেই হবে বন্ধুরা। অনুখাদ্য প্রয়োগ করলে তবেই কিন্তু গাছে কুঁড়িগুলো ঠিকঠাক স্থায়ী হবে, না হলে কুঁড়িগুলো ধীরে ধীরে পড়ে যেতে থাকবে। অনুখাদ্য গাছে স্প্রে করতে পারো, আবার গাছের মাটিতেও দিতে পারো। আর এটা দেখো বন্ধুরা, এটা হলো 1 মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্টটা এই সমস্ত খাবারের সঙ্গে আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিএপি, পটাশ, এপসাম সল্ট, মোহমিন এবং সিঙ্গেল সুপার ফসফেট আর এই যে ভার্মি কম্পোস্ট, এই সবকটা উপাদান আমি খুব ভালোভাবে একে অপরের সঙ্গে মিশিয়ে নেব। একে অপরের সঙ্গে মিশিয়ে নিলে কি হবে, যে অ্যাডেনিয়াম গাছের প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু খাবার গ্রহণ করতে পারবে। এর যে ফিডার রুটগুলো রয়েছে সব কিন্তু এই খাবারগুলো গ্রহণ করবে এবং গাছ খুব তাড়াতাড়ি হেলদি হয়ে উঠবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। এই খাবারটা প্রয়োগ করলে কিন্তু বন্ধুরা তোমরা শীতেও প্রচুর পরিমাণে ফুল পাবে। শীতে হয়তো পাতা থাকবে না, কিন্তু গাছে ফুল ফুটবে। আমি কথা দিচ্ছি বন্ধুরা, এই খাবারটা তোমরা প্রয়োগ করো, প্রয়োগ করে দেখবে তোমাদের গাছে ফুল ফোটে কিনা। আমার গাছেও দেখো বন্ধুরা ফুলটা কিন্তু ফুটেছে। আমি আগস্ট মাসে পরিচর্যা দেখিয়েছিলাম, সময়ের অভাবে সেপ্টেম্বর মাসে আর কোনো রকম কোনো পরিচর্যা দেখাতে পারিনি। তো এই অক্টোবর মাসের শেষে তোমরা এই কাজটা করে ফেলো। এখন যদি তোমাদের ওখানে নিম্নচাপের প্রভাব থাকে তাহলে এই সময় খাবারটা প্রয়োগ করার প্রয়োজন নেই। নিম্নচাপের প্রভাব কেটে গেলে তারপর প্রয়োগ করবে। আর যদি নিম্নচাপের প্রভাব তোমাদের ওখানে না থাকে তাহলে এখনই খাবারটা প্রয়োগ করে দাও। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু খাবারটা দেওয়া হয়ে গেল। এবার আমি সামান্য সামান্য করে জল দিয়ে দেবো, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এই যে নিম্নচাপের প্রভাব এসেছে বন্ধুরা, তোমাদের গাছ যদি সেমিসেডের মধ্যে থাকে তাহলে খুব ভালো হয়। আর যদি অনেক গাছ হয়, আমার গাছ যেহেতু খুব কম তাই আমার গাছগুলো আমি সেমিসেডের মধ্যেই রাখি। আমাদের এখানে নিম্নচাপের ফলে বৃষ্টি হচ্ছে, তো আবার প্রচুর পরিমাণে বৃষ্টি হবে শুনতে পাচ্ছি, তো সেই কারণে আমার গাছগুলো আমি সেমিসেডের মধ্যেই রেখেছি। কিন্তু তোমাদের ওখানে যদি নিম্নচাপের সমস্যার প্রভাব হয়, তো যদি অনেক গাছ হয় তাহলে ওপেন এরিয়ার মধ্যে রাখতে তো পারবে না, তো ফাঙ্গিসাইড স্প্রে করবে বন্ধুরা। কারণ নিম্নচাপের আগে একবার করতে পারো, অথবা নিম্নচাপ কেটে গেলে তারপর একবার অবশ্যই কিন্তু যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করবেই করবে, না হলে কিন্তু গাছগুলো রুট রট হয়ে যেতে পারে। প্রচুর পরিমাণে বৃষ্টি হলে গাছের গোড়ায় জল জমে গেলে কিন্তু রুট রট হয়ে যাবে। আমি যেভাবে মিডিয়া তৈরি করতে বললাম বন্ধুরা, ওইভাবে যদি তোমরা মিডিয়া তৈরি করো, তোমরা যদি নতুন বাগানি হও, অ্যাডেনিয়াম গাছ অবশ্যই তোমাদের কাছে ভালোভাবে বৃদ্ধি পাবে এবং একটাও গাছ আর মারা যাবে না। এই খাবার প্রয়োগ করার পরেও কিন্তু বন্ধুরা আমাদেরকে গাছে একটা অনুখাদ্য স্প্রে করতে হবে। সেটা যে কোনো অনুখাদ্য, রাসায়নিক অনুখাদ্য হতে পারে অথবা যে জৈব অনুখাদ্যও হতে পারে। তোমাদের কাছে যেটা আছে সেটা ব্যবহার করবে। আর যদি মনে করো যে এই গোড়ায় মাটিতে অনুখাদ্য দিয়েছি তা গাছে স্প্রে করব না, তাতেও হবে, কিন্তু পাতায় অনুখাদ্য স্প্রে করলে আরো ভালো রেজাল্ট পাবে। তো গাছের পাতায়ও তোমরা 0050 স্প্রে করতে পারো, অথবা আমি যেভাবে মাটিতে দিলাম তবে সেভাবেও দিতে পারো 0050। আমি যে কটা খাবার দিতে বললাম তোমরা এই খাবারগুলো দাও বন্ধুরা, দেখবে আমার গাছে যেমন কুঁড়ি এসেছে তোমাদের গাছেও কিন্তু এইভাবে কুঁড়িতে ভরে যাবে, প্রত্যেকটা ডগায় ডগায় কুঁড়ি ভরে যাবে। এবার বলি বন্ধুরা, যদি তোমরা পাতায় অনুখাদ্য স্প্রে করতে চাও তাহলে কিন্তু এই বায়োভিটা এক্সট্রা ব্যবহার করতে পারো। আমি বলবো করেই দেখো একবার। যদি এইটা একটা সিউইট এক্সট্রা, তোমরা যদি সাগরিকা ব্যবহার করতে চাও বা অল উইন গোল্ড ব্যবহার করতে চাও, যেটা খুশি ব্যবহার করতে পারো। এই বায়োভিটা এক্স না থাকলে ওগুলো ব্যবহার করতে পারো। আবার রাসায়নিক করতেও পারো অনুখাদ্য, যেমন অ্যাগ্রোমিন ম্যাক্স, মোভোমিন বা অন্য যেগুলো পাওয়া যায় আর কি বাজারে, অ্যাগ্রোমিন গোল্ড, এগুলো ব্যবহার করতে পারো। তো তার থেকে বলবো এই জৈব অনুখাদ্যটা কিন্তু বেস্ট। এবার আসি বন্ধুরা, কুঁড়ি অনেক সময় দেখা যায় মাকড়ের আক্রমণের ফলে কুঁড়িগুলো কালো হয়ে ঝরে পড়ে। তো তোমরা এখানে জৈব পেস্টিসাইড হিসেবে কাকা ব্যবহার করতে পারো। কাকা 1 লিটার জলে 2 ml গুলে গাছে স্প্রে করবে। আর যেটা জৈব অনুখাদ্য বললাম ওটাও একই, 1 লিটার জলে 2 ml। আর যদি কাকা না থাকে, যদি কনফিডার থাকে বা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো ওষুধ তোমরা 1 লিটার জলে 1 ml গুলে ভালোভাবে স্প্রে করবে। তা 15 দিনে একবার করতে পারো। আর যে অনুখাদ্যটার কথা বললাম ওটাও 15 দিনে একবার। আর যে খাবারটা আমি দিলাম এটা এই একবারই দাও, আর দেওয়ার প্রয়োজন নেই। আর শীতকালে কিন্তু কোনো রকম কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। শীতকালে গাছ ডরমেন্সিতে থাকে, ডরমেন্সিতে কোনো রকম কোনো খাবার দেওয়ার দরকার নেই। আর ফেব্রুয়ারি মাসে
আমি আবার তোমাদেরকে এই গাছগুলো রিপোর্ট করে দেখাবো এবং জানুয়ারি মাসে একটা মাটি তৈরির ভিডিও দেবো যে কিভাবে মাটি তৈরি করে রেখে দিলে অ্যাডেনিয়াম গাছ বসানোর পর খুব সুন্দর বৃদ্ধি পায় এবং হেলদি থাকে। তো সেই ভিডিওটা আমি জানুয়ারি মাসে দেব। তো এখন এই অ্যাডেনিয়াম গাছে এই খাবারটা প্রয়োগ করো এবং যে যে কাজগুলো বললাম করতে থাকো, দেখবে অ্যাডেনিয়াম গাছের পাতাও হলুদ হবে না এবং গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবে, প্লিজ শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে কিন্তু প্রেস করে দিও বন্ধুরা। ফলে নিত্য নতুন ভিডিও আমি যখনই আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।